إن الحمد لله نحمده ونستعينه ونستغفره من يضلل الله فلا هادي له ومن يضلل فلا مضل له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله رسوله فقد فاز فوزا عظيما ويقول الله تبارك وتعالى يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا ويقول الله تعالى يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قاف والقرآن المجيد بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج تبصرة وذكرى لكل عبد منيب ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصيد والنخل باسقات لها طلع نضيد رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيكة وقوم تبع كل كذب الرسل فحق وعيد أفعينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه ونحن أقرب إليه من حبل الوريد إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد ما يلفظ من قول إلا لديه رقيب عتيد وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد ونفخ في الصور
ذلك يوم الوعيد وجاءت كل نفس معها سائق وشهيد لقد كنت في غفلة من هذا فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد وقال قرينه هذا ما لدي عتيد ألقيا في جهنم كل كفار عنيد مناع للخير معتد مريب الذي جعل مع الله إلها آخر فألقياه في العذاب الشديد قال قرينه ربنا ما أطغيته ولكن كان في ضلال بعيد قال لا تختصموا لدي وقد قدمت إليكم بالوعيد ما يبدل القول لدي وما أنا بظلام للعبيد يوم نقول لجهنم هل امتلأت وتقول هل من مزيد وأزلفت الجنة للمتقين غير بعيد هذا ما توعدون لكل أواب حفيظ من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب ادخلوها بسلام ذلك يوم الخلود لهم ما يشاءون فيها ولدينا مزيد ويقول الله تبارك وتعالى أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون ويقول الله تعالى في آية أخرى شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصم ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون ويقول الرسول الأمين صلى الله عليه وسلم في حديث البخاري فعن أبي عبد الرحمن بن عوف وعن أبي عبد الله بن عمر رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله إقامة الصلاة وإيتاء الزكاة وصوم رمضان وحج البيت من استطاع إليه سبيلا যাবতীয় প্রশংসা সে আল্লাহ সুবহান ওয়া তাআলার জন্যে যে আল্লাহ সুবহান ওয়া তাআলা আমাদেরকে মুসলিম হিসাবে নির্বাচন করেছেন যে আল্লাহ সুবহান ওয়া তাআলা আমাদেরকে মুসলিম হিসাবে মনোনীত করেছেন এবং উপহার স্বরূপ আমাদেরকে দান করেছেন শান্তির ধর্ম শ্রেষ্ঠ ধর্ম ইসলাম সে আল্লাহ সুবহান ওয়া তাআলার সম্মানার্থে সুখোর্থে বলি আলহামদুলিল্লাহ সালাত ও সালাম বর্ষিত হোক সেই মহামানবের প্রতি যেই মহামানব অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে জাহিলিয়াতের যুগকে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোয় আলোকিত করেছেন আল্লাহ সুবহান ওয়া তাআলার দয়া এবং অনুগ্রহে যেই মহামানবকে তায়েববাসীরা অসংখ্যবার নির্যাতন করেছেন রক্তাক্ত করেছেন জিবরিল আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলেছেন হে নবী আপনি বলুন আমি তাদেরকে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের মতন তাদেরকে আমি ধ্বংস করে দেব প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল লিল আলামিন তিনি বললেন হে জিবরিল ইন্নাহুম কওমুন ফা ইন্নাহুম লা ইয়ালামুন হে জিবরিল এমন জাতি তারা বোঝে না তুমি যদি তাদেরকে ধ্বংস করে দাও আমি তাহলে কাদেরকে দাওয়াত দেব সে রহমাতুল্লাহ আলামিন মহামানবের প্রতি হৃদয়ের গভীর থেকে বলি দরুদ পেশ করি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি সম্মানিত মুসল্লিবৃন্দ মাউদূউ হাযিহি আল খুতবা আল জুমআ আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকা ইয়া রমাদান বিল আমনি ওয়াস সালামা
আজকের সংক্ষিপ্ত খুতবার বিষয় স্বাগত জানাচ্ছি মাহে রমাদান। মাহে রমাদান এমন একটি মাসের নাম যেই মাস বেশ কিছু বার্তা নিয়ে আমাদের সামনে হাজির হয়, প্রত্যেক বছর আমাদের সামনে চলে আসে, আমাদের কিছু বার্তা দিয়ে যায়। আমরা যেন এই মাস থেকে শিক্ষা গ্রহণ করে পরবর্তী 11টি মাস আল্লাহ সুবহান ওয়া তাআলার ইবাদতে মনোনিবেশ করতে পারি। আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না রমাদান শব্দের অর্থ। শুরুতে আমরা জেনে নেব রমাদানের অর্থ কি। রমাদান রম থেকে এসেছে, যার অর্থ হচ্ছে ইশতাদাহারাহু মিনাল জুই ওয়াল আতশ। অর্থাৎ রমাদান এমন একটি অর্থ যার অর্থ হচ্ছে আপনি অনেক ক্ষুধার্ত আছেন, প্রখর রোদের মধ্যে আপনি কোনো খাবার পাচ্ছেন না, আপনি সকল খাবার থেকে নিজেকে কন্ট্রোল করে রেখেছেন আল্লাহ সুবহান ওয়া তাআলার সন্তুষ্টির জন্যে, নিজেকে বিরত রেখেছেন সকল প্রকার পানাহার থেকে, সকল প্রকার খাদ্য দ্রব্য থেকে, সেটাইকে বলা হয় রমাদান। আমি আপনি যদি রমাদানের মূল অর্থ অনুযায়ী আমল করতে পারি তাহলে অবশ্যই পুরো মাস আমাদের জন্য সহজ হয়ে যাবে। মাহে রমাদানের মূল অর্থ আবারও বলছি, অর্থাৎ প্রখর রোদের মধ্যে অক্লান্ত পরিশ্রম করছেন কিন্তু আপনি খাওয়া দাওয়া করছেন না, পানাহার থেকে নিজেকে বিরত রেখেছেন আল্লাহ সুবহান ওয়া তাআলার দোয়ার আপনার সন্তুষ্টির জন্যে, সেটাইকে বলা হয় রমাদান। এই রমাদানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য রমাদান সম্পর্কে হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ সুবহান ওয়া তাআলা মাহে রমাদানকে সম্মানিত করেছেন বেশ কয়েকটি কারণে, বেশ কয়েকটি বার্তার মাধ্যমে। তার অন্যতম বার্তা হচ্ছে মাহে রমাদানে আল্লাহ সুবহান ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। আল্লাহ সুবহান ওয়া তাআলা সূরা আল বাকারার মধ্যে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। মাহে রমাদান এমন একটি মাস উনজিলা ফীহিল কোরআন, যার মধ্যে মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন আল্লাহ সুবহান ওয়া তাআলা। فَمَنْ شَهِدَ مِنْكُمُ الشَّهْرَ فَلْيَصُمْ। অতএব এই মাসটি যে পাবে, এই মাসটি যে দেখবে, সে যেন সিয়াম রাখে। فَلْيَصُمْ وَمَنْ كَانَ مَرِيضًا أَوْ عَلَى سَفَرٍ। যদি সে অসুস্থ থাকে, ওজোর থাকে, أَوْ عَلَى سَفَرٍ অথবা আপনার সফর অবস্থায় থাকে, فَعِدَّةٌ مِنْ أَيَّامٍ أُخَرَ এই ব্যক্তিদের জন্য আল্লাহ সুবহান ওয়া তাআলা সাময়িক সময়ের জন্য ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন, কেউ যদি অসুস্থ অবস্থায় থাকে তাহলে তার জন্য সিয়াম ফরজ নয়, আও আলা সাফারিন অথবা সেই সফর অবস্থায় থাকে তাহলে তার জন্য সিয়াম ফরজ নয়, তবে এটা পরবর্তী সময় আদা আদায় করতে হবে। এরপর আল্লাহ সুবহান ওয়া তাআলা আমাদের ইসলাম যে শান্তির ধর্ম তার প্রমাণ আল্লাহ সুবহান ওয়া তাআলা এরপর বলছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ সুবহান ওয়া তাআলা তোমাদের জন্য সহজ চান, সহজ চান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সহজ করো, বাশিরু ওয়া লা তুনাফিরু, ইয়াসিরু ওয়া লা তুআসিরু। তোমরা কারোর জন্য কঠিন করো না, তোমরা সহজ করো। আল্লাহ সুবহান ওয়া তাআলা বলছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, তিনি তোমাদের জন্য সহজ জিনিসটা চান, ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা, তিনি তোমাদের জন্য কঠিন চান না। সম্মানিত মুসলিমবৃন্দ, রমাদান বা সিয়াম এটা আমাদের জন্য রহমত স্বরূপ, মাগফিরাত স্বরূপ, বারাকাত আমাদের জন্য, যদি আমরা এই রমাদানকে পরিপূর্ণভাবে মূল্যায়ন করতে পারি। সম্মানিত মুসলিমবৃন্দ, প্রসিদ্ধ সাহাবি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পক্ষ থেকে তিনি রেওয়ায়াত করছেন, তিনি বর্ণনা করছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলাম পাঁচটি জিনিসের উপর স্থাপিত আছে, ইসলাম পাঁচটি জিনিসের উপর প্রতিষ্ঠিত আছে, তার একটা হচ্ছে শাহাদাতাইন,
অর্থাৎ শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আপনি সাক্ষ্য দিব যে আল্লাহ সুবহানাহু তাআলা ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, তিনি একমাত্র ইলাহ, তার সাথে কারোর কোনো শরীক নেই। দ্বিতীয়ত, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রসুল। মুআযি ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইয়ামানে পাঠান, বলে হে মুআযি ইসমাই, মুআযি তুমি লক্ষ্য করো, তুমি খেয়াল করো, শোনো, তুমি এমন একটি রাষ্ট্রে যাচ্ছ যে রাষ্ট্রের মানুষ কাফের মুশরিক, অতএব তুমি প্রথমেই তাদেরকে সালাতের কথা বলো না, প্রথমেই তাদেরকে যাকাতের কথা বলো না, প্রথমেই তাদেরকে হজের কথা বলো না, প্রথমে তুমি বলো শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলা ব্যতীত কোনো উপাস্য নেই, সত্য কোনো ইলাহ নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ সুবহানাহু তাআলার বান্দা এবং রসুল, এই বার্তা যদি প্রথমত তারা মেনে নেয় তাহলে এরপরে তুমি বলো। দ্বিতীয় কথা বলো, ইকামাতিস সালাহ, সালাত কায়েম করো, সালাত প্রতিষ্ঠিত করো। সম্মানিত মুসলিমবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানেই সালাতের কথা বলেছেন, ও আকিমুস সালাতা ওয়া আতুজ যাকা, যেখানে তিনি সালাতের কথা বলেছেন তার পরবর্তীতে তিনি বলেছেন যাকাত আদায় করো। তবে সবার জন্য না, যার সাধ্য আছে তার জন্য বলছিলাম, ইকামাতিস সালাহ, সালাত কায়েম করতে হবে, নিজে সালাত আদায় করতে হবে, অন্যকে আদায়ের প্রতি উৎসাহিত করতে হবে, আদেশ করতে হবে। যদি 7 বছর হয় তাকে বলে বাবা তুমি মসজিদে আসো, বাবা তুমি সালাত আদায় করো। 10 বছর হলে তাকে প্রহার করতে হবে, 12 বছর হলে বিছনা পৃথক করে দিতে হবে। এটাই হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র বা আদর্শের অন্তর্ভুক্ত। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, ফার্স্টে আমাদের নিজেদেরকে বাঁচতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ও হে মানুষ সকল, ও হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, আগে তোমরা নিজে বাঁচো, ও আহলিকুম নার, এবং তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজনদেরকে জাহান্নামের আজাব থেকে বাঁচাও। কেন বাঁচাও? আল্লাহ সুবহানাহু তাআলা এরপরে বলছেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এমন জাহান্নামের আগুন, এমন আগুন থেকে তোমরা তোমাদের নিজেদেরকে এবং পরিবার পরিজনদেরকে বাঁচাও, যার লাকড়ি হবে আমরা রান্না করলে আমরা রাখতেই কাঠ খুঁটি আরও যত কিছু আছে। আল্লাহ সুবহানাহু তাআলা তিনি কোরআনে স্পষ্টভাবে বলেছেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যেই জাহান্নামের লাকড়ি হবে মানুষ এবং পাথর। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, জাহান্নামের আজাব থেকে বাঁচার তৌফিক দান করুন। বলছিলাম দ্বিতীয়ত হচ্ছে ইকামাতুস সালাহ, সালাত কায়েম করা, সালাত প্রতিষ্ঠিত করা। এরপর হচ্ছে ইতাউজ যাকা, এরপরে মুআদ রাদিয়াল্লাহু আনহু কথা বলছিলাম, যদি তারা সালাতকে মেনে নেয়, সালাতের প্রতি আসে, সালাত গ্রহণ করে, এরপরে তুমি বলো ইতাউজ যাকা, যাকাতের কথা বলো, যাকাতের কথা বলো, যাকাত কেন আদায় করতে হবে। আমরা প্রত্যেক বছর রমাদান আসলে রমাদানের শেষ দশকে আমরা লক্ষ্য করি, আমরা দেখি চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গা যে 1000 কোটি টাকার মালিক সে হয়তো 10 লাখ টাকার জাকাত দিচ্ছে, অথচ এই গরিব মানুষ একটা শাড়ির জন্য, একটা শাড়ির জন্য হয়তো 5 থেকে 10 জন মানুষ দুনিয়া থেকে চলে যাচ্ছে। এই ব্যক্তি তো জাকাতের পরিপূর্ণ যে হক, যেই সোয়াব, সেই সোয়াব তো হচ্ছে না, বরং সেটা গুনাহ হচ্ছে। সত্য বলে দেখে বরং সোয়াব তো হচ্ছে না, বরং গুনাহ হচ্ছে। অতএব পূর্ণাঙ্গভাবে যাকাত আদায় করতে হবে। কেন আদায় করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাকাত আদায় করলে আপনার সম্পদ, আপনার যে মাল সম্পদ আছে, ধন সম্পদ, এটা আল্লাহ সুবহানাহু তাআলার জিম্মায় থাকবে। আমাদের মধ্যে অনেকেই আছে, আমরা বিত্তবান, আমরা সম্পদশালী, আমরা অঢেল সম্পদের অধিকারী, আমরা অনেক কিছু করছি, কিন্তু যাকাতের ক্ষেত্রে আমরা অনীহা প্রকাশ করি। আমরা হয়তো 1000 শাড়ি দিলাম, আমরা 500 শাড়ি দিলাম, 100 শাড়ি দিয়ে আমরা মনে করছি আমাদের যাকাত হয়ে গেছে। অতএব না, আপনি পূর্ণাঙ্গভাবে যাকাত যদি আদায় না করেন, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বিস্তারিত পরবর্তীতে আলোচনা আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের কঠিনভাবে পাকড়াও করবে, আপনার এই সম্পদ বিষাক্ত সাপের রূপ ধারণ করবে। চতুর্থ হচ্ছে
وَحَجُّ الْبَيْتِ مَنِ اسْتَطَاعَ إِلَيْهِ سَبِيلًا আমাদের মধ্যে যাদের সামর্থ্য রয়েছে হজ করার, তারা যেন আমরা হজ করি। কে বলেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা করতেই হবে যাদের সামর্থ্য আছে। স্পষ্টভাবে বলেছেন, মানি ইসতাতা ইলাইহি সাবিলা, হজ করার যাদের সামর্থ্য হয়েছে তাদেরকে হজ করতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা অনেক যুবক ভাইদের, আমার সাথে অনেকের কথা হয়েছে যারা ইয়াং বয়স কিন্তু অঢেল সম্পদের অধিকারী, ভাই হজ করবেন না, বলে ভাই আমি দাড়ি টাড়ি পাকুক, বিয়ে শাদি করি, তারপর আমি হজ করবো। আস্তাগফিরুল্লাহ, তার মানে আপনি বড় হবেন, আপনি বৃদ্ধ হবেন, এটা আপনি বিশ্বাস করেন? আপনি দেখেন না আপনার সামনে আপনার ছোট ভাই দুনিয়া থেকে চলে গেছে? আপনি দেখেন না আপনার সামনে আপনার মা চলে গেছে, আপনার ছোট বোন চলে গেছে, আপনি বেঁচে আছেন? আল্লাহ আপনাকে সুযোগ দিচ্ছে, আপনি সেই সুযোগকে ভালো কাজে ব্যয় করুন। সর্বশেষ পঞ্চম, অসৌম রমাদান, মাহে রমাদানে সিয়াম পালন করা। এই সিয়াম কারোর জন্য মাফ করেনি। এখন সিয়াম কাদের জন্য ফরজ, কারা কারা সিয়াম রাখতে পারবে, এই বিষয়টি আমরা যদিও জানি তারপরও স্মরণ করে দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মুমিনদেরকে জানা বিষয়গুলো আবার স্মরণ করে দিন। কেন? তানফাউল মুমিনিন, হতে পারে কেউ ভুলে গেছে, তার কাজে লাগতে পারে, স্মরণ হতে পারে, এই জন্য স্মরণ করে দিচ্ছি। এক নম্বর হতে হবে প্রাপ্তবয়স্ক হতে হবে, যে সিয়াম রাখবে তার প্রাপ্তবয়স্ক হতে হবে। দুই নম্বর হচ্ছে আকিলবান হতে হবে, জ্ঞান সম্পন্ন ব্যক্তি হতে হবে। তিন নম্বর হচ্ছে কুদরা, আপনার অসুস্থ হলে আপনার জন্য সিয়াম ফরজ না, আপনি পরবর্তী সময় রাখবেন। তিন নম্বর আপনার সক্ষমতা থাকতে হবে। চার নম্বর সেহা থাকতে হবে। পাঁচ নম্বর ইকামা, আপনি অবস্থান, আপনি মুকিম, আপনি এখানে অবস্থান করছেন, এটা হতে হবে। আপনি যদি সফরে থাকেন তাহলে আপনার জন্য সিয়াম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লঘু করে দিচ্ছে, আপনি পরবর্তী সময় রাখতে পারেন। সম্মানিত মুসলিমবৃন্দ, সিয়ামের অর্থ, মূল অর্থ যদি আমরা দেখি, আমরা অনেকেই সিয়ামের অর্থ এটা নিয়ে থাকি, পানাহার থেকে শুধু বিরত থাকা, এ অর্থ নিয়ে থাকি। না, এর অর্থ এমন না। এর অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা হারাম করেছেন সম্পূর্ণরূপে তার থেকে ফিরিয়ে থাকা, বিরত থাকার নামই হচ্ছে সিয়াম। সম্মানিত মুসলিমবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে যারা ঈমান এনেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়ামকে, রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। শুধু তোমাদের উপর নয়, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ইতিপূর্বে যে মানুষগুলো চলে গেছে তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়ামকে ফরজ করে দিয়েছিলেন। তার একটা কারণ রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান বান্দা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মানুক পূর্ণাঙ্গভাবে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা নিজেকে পরিশুদ্ধ করতে পারো, আত্মশুদ্ধি অর্জন করতে পারো, আল্লাহ ভীরুতা অর্জন করতে পারো। সম্মানিত মুসলিমবৃন্দ, মাহে রমাদান আগমন করছে, অল্প কিছুদিনের মধ্যে আমরা রমাদানে আগমন করবো ইনশাআল্লাহ। মাহে রমাদান আমাদের সামনে রহমত এবং মাগফিরাতের বার্তা নিয়ে আসে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ইযা দাখালা শাহর রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ও গুলিকাত আবওয়াবুন নার। প্রসিদ্ধ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মাহে রমাদান যখন আগমন করে, মাহে রমাদানের মাস যখন আগমন করে, তখন ফুতিহাত আবওয়াবুস সামা, অন্য রিওয়ায়েতে আসছে আবওয়াবুল জান্নাহ, আবওয়াবুস সামা অর্থ আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সকল দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দেন। প্রসিদ্ধ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু অন্য রিওয়ায়েতে আরেকটু বড়ভাবে তিনি বলছেন, ইযা দাখালা ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান সুফিদাতিল শায়াতিন ও গুলিকাত আবওয়াবুন নার ফালাম ইউফতাহ মিনহা বাবুন ও ফুতিহাত আবওয়াবুল জিনান ফালাম ইউগলাক মিনহা বাবুন ফায়ুনাদি মুনাদি ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাইরি আকসির
ولله عتقاء من النار وذلك ينادي كل ليلة. সম্মানিত মুসলিমবৃন্দ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, যখন মাহে রমাদানের প্রথম রাত্রি আগমন করে আল্লাহ সুবহান তাআলা সুফিদাতুল শায়াতিন সকল শয়তানকে আল্লাহ সুবহান তাআলা শিকলাবদ্ধ করে দেন, বেঁধে রাখেন। আমারাদাতিল জিন, শুধু শয়তান না, অনেক জিন শয়তান আছে, এদেরকে আল্লাহ সুবহান তাআলা আটকে রাখেন। এরপরে তিনি বলছেন যে শয়তান আমাদের সকল ক্ষেত্রে অসহায়তা দিচ্ছে। তিনি বলছেন অগুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইউগলাক মিনহা বাবুন ইউফতাহ মিনহা বাবুন, এবং জাহান্নামের সকল দরজা বন্ধ করে দিন, একটা দরজাও খোলা থাকে না। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুবহানাল্লাহ। এরপরে তিনি বলছেন অফতিহাত আবওয়াবুল জিনান, আল্লাহ সুবহান তাআলা জান্নাতের সকল দরজা খুলে দিন, একটা দরজা বন্ধ থাকে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ, সকল দরজা আল্লাহ সুবহান তাআলা খুলে দিন। এবং একজন আহ্বানকারী প্রত্যেক রাতে এইভাবে ডাকতে থাকে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, ও হে সৎ ব্যক্তি যে ভালো কাজ কন্টিনিউ করছো, আকবিল, তুমি এটা করতে থাকো, তুমি ভালো কাজ আরও বেশি বেশি করো, উত্তম কাজ আরও বেশি বেশি করো। ওয়া বাগিয়া শার আকসির, ও হে পাপিষ্ট ব্যক্তি, ও হে পাপাচারী ব্যক্তি, তুমি তোমার পাপকে কমিয়ে দাও, ছেড়ে দাও, বন্ধ করে দাও। ওয়াজালিকা কুল্লা লাইলাতিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহে রমাদানের প্রত্যেক রাতে আল্লাহ সুবহান তাআলা এমন কিছু বান্দাদেরকে জাহান্নামের আজাব থেকে মুক্ত দেন, মুক্তি দান করেন, যারা প্রকৃতপক্ষে জাহান্নামী ছিল। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহান তাআলা মাফ করে দেন এদেরকে। এভাবে একজন আহ্বানকারী প্রত্যেক রাতে ডাকতে থাকে। সম্মানিত মুসলিমবৃন্দ, আল্লাহ সুবহান তাআলা বলছেন, ومن اراد الاخره وسعى لها سعيها وهو مؤمن فاولئك كان سعيهم مشكورا, যে ব্যক্তি প্রত্যাশা করে আখিরাতকে পাওয়ার, আখিরাতের জন্য যে চেষ্টা করে, وسعى لها سعيها, অনেক চেষ্টা করছে, وهو مؤمن, ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুমিন, فاولئك كان سعيهم مشكورا, এই যে সে চেষ্টা করছে, এই যে সে আল্লাহ সুবহানাল জন্য কাজ করছে, سعيهم مشكورا, আল্লাহ সুবহান তাআলা এই চেষ্টাকে তাকে শুকুর গুজার বান্দা হিসেবে কবুল করে নিন। সুবহানাল্লাহ, সম্মানিত মুসলিমবৃন্দ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনি সমাজের বিষয়ে যে তিনি চিন্তা করতেন, তার প্রমাণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফিতনাতুর রিজাল ফি আহলিহি ওয়া মালিহি ওয়া ফি জারিহি তুকাফিরুস সালাত ওয়াস সাওম ওয়াস সাদাকা, সহিহ আল বুখারীতে এসেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের সাধারণত ফিতনা বিশৃঙ্খলা হয়ে থাকে কয়েকটি ক্ষেত্রে, হতে পারে সেটা পারিবারিকভাবে, হতে পারে সামাজিকভাবে, হতে পারে প্রতিবেশীর সাথে। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুকাফিরুস সালাত, এই ফিতনা থেকে আমি আপনি বাঁচতে পারব যদি সালাত আদায় করি, পূর্ণাঙ্গভাবে সালাত আদায় করি। ওই সালাত আদায় করতে হবে যেই সালাত আমাদেরকে পাপ কাজ থেকে বিরত রাখে। আল্লাহ সুবহান তাআলা বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত আপনাকে অশ্লীল অন্যায় পাপাচার থেকে বিরত রাখে। আমরা সালাত আদায় করি আবার পাপ কাজ করি, তাহলে বুঝতে হবে আমার আপনার সালাত আদায় হচ্ছে না, আমার আপনার। প্রসিদ্ধ সাহাবি আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু তার একটি কাহিনী বললে আমাদের জন্য বোঝা সহজ হবে, তারা কেমন ছিলেন আর আমরা কেমন। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু তিনি উহুদের যুদ্ধে তার পায়ে যখন বল্লম লেগেছে, বের করতে পারছে না, তিনি বললেন, ঠিক আছে আমি সলাতে দাঁড়াই, সলাতে দাঁড়ানোর পরে তোমরা আমার এই বল্লমটি বের করো। তিনি যখন সলাতে দাঁড়ালেন, দুরেকাত সলাতে অঝরে রক্ত পড়ছে, গড়গড়ায় রক্ত পড়ছে, সলাত দুরেকাত শেষ করলো, এই সলাতের মাঝে তার বল্লমটি বের করেছে। আলী রাদিয়াল্লাহু আনহু সলাত শেষ করে বললেন যে, আমার বল্লমটা কি বের করা হয়েছে? আল্লাহ আকবার, একটু খেয়াল করে দেখি, আমি আপনি সলাত আদায় করি, আমাদের মশা কামড়ালে আমরা পাটা ঝাঁকি দেই, আমরা আগে মশা মারার জন্য চেষ্টা করি, এইটাই কি আমাদের সলাত? এইটাই হচ্ছে আমাদের সলাত এবং সাহাবা ইকরামের সলাতের মধ্যে পার্থক্য। অনেকে বলে, কেন আল্লাহ আল্লাহ সুবহান তাআলা রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু এই বার্তা কেন দিয়েছেন, এটা কেন দিয়েছেন? এই কারণেই
সাহাবায়ে কেরাম তাদের সলাত ছিল এমন, আপনি আল্লাহ সুবহানাহু তাআলাকে দেখছেন, এই বিশ্বাস নিয়ে আপনাকে সলাত আদায় করতে হবে। যদি আপনি তাকে না দেখেন তাহলে আপনি বিশ্বাস রাখুন আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে দেখছেন। সম্মানিত মুসলিমবৃন্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাওয়াতুন মুস্তাজাবা লা তুরদ্দু সালাসাতুন দাওয়াতুন মুস্তাজাবা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ সুবহানাহু তাআলা কখনো ফিরিয়ে দেন না, তিনি ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। তার এক নম্বর হচ্ছে আস-সাইমু হাত্তা ইফতির, একজন সিয়ামকারী, একজন রোজাদার সারাদিন যখন সিয়াম রাখে ওই মুহূর্তে সে যেই দোয়া করবে, যেই দোয়া করবে আল্লাহ সুবহানাহু তাআলা সেই দোয়া ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন, অর্থাৎ তিনি কবুল করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? আপনারা একটু সুজায় বসুন, অনেকে ঘুমাচ্ছেন, একটু অল্প সময় এখান থেকে আমি আপনি কিছু নিয়ে যাব, পরিবারকে একটু জানাবো। আমরা অনেক কাজ করি, 24 ঘন্টা আমাদের অনেক কাজ থাকে, প্রিয় ভাইরা একটু সময় দিই আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, একটু সময় ব্যয় করুন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার সম্পত্তি ভরে দিবে, আপনার সন্তান সন্ততি ভরে দিবে। দ্বিতীয় যে ব্যক্তি, আল ইমামুল আদিল, একজন ন্যায়পরায়ণ শাসক। তৃতীয় নাম্বার হচ্ছে দাওয়াতুল মাকদুম। আজকে দাওয়াতুল মাকদুম, আমাদের সমাজে অসংখ্য দাওয়াতুল মাজলুম রয়েছে, যার অর্থ হচ্ছে মাজলুম, যার উপর অন্যায় করা হচ্ছে। ভিন্ন দিকে যাব না, তবে এতটুকু বলবো, আজকে আমাদের সমাজ ভিন্ন যাত্রায় হচ্ছে, ভিন্ন দিকে অগ্রসর হচ্ছে। আজকে অসংখ্য মুসলিমের উপর নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে। এই ব্যক্তিরা যেই দোয়া করবে সেই দোয়া 100% ওয়াল্লাহি আল্লাহ শপথ করে বলা যেতে পারে আল্লাহ সুবহানাহু তাআলা সেই ব্যক্তির দোয়া কবুল করবে। আমরা এমন কোনো কাজ করব না যেই কাজ অন্যকে কষ্ট দেয়। আমরা এতটুকু করতে পারি দাওয়াতুল মাজদুম, আমরা মুস্তাজাবুদ দাওয়া হতে পারি, আমরা বেশি বেশি দোয়া করতে পারি যে দোয়া আল্লাহ সুবহানাহু তাআলা ফিরিয়ে দিবেন না। আমরা ভালো কাজ করব, আমাদের উপর যারা নির্যাতন করবে আমরা পাল্টা উত্তর দেব না, আমরা বরং আমরা দোয়া করব আল্লাহ সুবহানাহু তাআলা হয় তাকে হেদায়েত দান করবে, না হয় তাদের চক্রান্তে তাদেরকে ধ্বংস করে দিবে। সম্মানিত মুসলিমবৃন্দ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসসিয়ামু জুন্নাতুন ইস্তাজিন্নু বিহাল আব্দু মিনান নার। সিয়াম হচ্ছে ঢাল শুরু, ঢাল, ঢাল দিয়ে যখন কেউ যখন আপনাকে মারতে যায় আপনি যখন ঢাল দিয়ে ঠেকান, এই যে একটা উদাহরণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিয়াম হচ্ছে মুমিন বান্ধার জন্য একটা ঢাল শুরু, ইস্তাজিন্নু বিহাল আব্দ, যার থেকে, যার মাধ্যমে সে জাহান্নামের আগুন থেকে সে মুক্তি পেতে পারে। সুবহানাল্লাহ, এই রেওয়ায়েত আরেকভাবে এসছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসসিয়ামু জুন্নাতুন ফাইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুথ ওয়ালা ইয়াসফুক ওয়ালা ইয়াজহাল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ, কেউ যদি আজকের দিনে কেউ যদি সিয়াম রাখে সে যেন মুবাশারা বা সহবাসের নিকটবর্তী না হয় এবং অনর্থক কথা না বলে, গালিগালাজ না করে এবং অজ্ঞাতভাবে এমন কোনো কথা না বলে যে কথা আল্লাহ সুবহানাহু তাআলা রাগান্বিত হন। এরপরে তিনি বলছেন, কেউ যদি তাকে গালি দেয়, ফাইযা সাব্বাহু ফালইয়াকুল ইন্নী সাঈমুন, কেউ যদি তাকে গালি দেয় সে যেন বলে আমি একজন সিয়ামকারী। পাল্টা তাকে গালি যেন না দেয়, গালি দিলে তার সওয়াব কাটা যাবে, মুস্তাজাবুদ দাওয়ার অন্তর্ভুক্ত আমি আপনি হতে পারবো না। সম্মানিত মুসলিমবৃন্দ, সাহাবিউল জালিল জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, ইযা সুমত ফালইয়াসুম লিসানাক ওয়া সামআক ওয়া বাসারাক। আমরা অনেকে মনে করি শুধু পানাহারি সিয়াম না, সকল ক্ষেত্রে আমাকে বিরত থাকতে হবে। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, ইযা সুমত, যখন তুমি সিয়াম পালন করছো, তুমি সিয়াম, তোমার এই সিয়ামটা যেন তোমার লিসানকে, তোমার জিহ্বাকে বিরত রাখে অনর্থক কথা বলা থেকে, এই সিয়ামটা যেন তোমার কানকে, কর্ণকে নিরাপদ রাখে, মুখ ফিরিয়ে রাখে, কর্ণকে দূর অবস্থান করে, গু অবস্থানে রাখে এবং ওয়াবাসারাক, এবং চোখতে এমন কোনো জিনিস না দেখা যেই জিনিস দেখলে আমাদের সিয়ামের ভঙ্গ হতে পারে, সিয়াম দুর্বল হয়ে যেতে পারে। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা ইয়াকুন ইয়াউমু সাওমিকা ইয়াফতিরু ওয়া ইয়াউমু ফিত্রিকা হাযা। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন যেন না হয় যে
রোজা যখন রাখেননি, অর্থাৎ এই মুহূর্তে সিয়াম না রাখা অবস্থায় আপনি যেমন আছেন, সিয়াম রাখা অবস্থায় যেন এমন যেন না হয়। অর্থাৎ আপনাকে পার্থক্য করতে হবে আপনি একজন সিয়াম। সম্মানিত মুসলিমবৃন্দ, আহমদ ইবনে হাম্বল সংক্ষিপ্ত সময় তারপরে কয়েকটি হাদিস এবং আসার না বললে নয়, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইয়ানবাগী লিসসাইমি আই ইয়াতাআহাদু সাওমাহু মিন লিসানি ওয়ালা ইউমারি ফি কামাল কালামি কানু ইযা সামু ক্বাদু ফিল মাসাজিদ। প্রসিদ্ধ ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলছেন, যে ব্যক্তি সিয়াম পালন করবে তার উচিত তার জিহ্বাকে সংযত রাখা, জিহ্বাকে অনর্থক কথা বলা থেকে বিরত রাখা। তিনি বলছেন, আমাদের পূর্বসূরি কেমন ছিল? তিনি বলেন, তারা মাহে রমাদানে মসজিদে অবস্থান করত। কানু সামু, যখন তারা সিয়াম পালন করত, ক্বাদু ফিল মাসাজিদ, মসজিদে অবস্থান করত এবং তারা বলতো, নাহমাদু নাহমাদু সাওমানা ওয়ালা নাগদাব আহাদান, আমরা আমাদের সিয়ামকে হেফাজত করছি, সংরক্ষণ করছি, হেফাজত করছি এবং আমরা কারোর গীবত করছি না, পর নিন্দা করছি না। সম্মানিত মুসলিমবৃন্দ, মাহে রমাদানে আমাদের যেই কাজটি বেশি বেশি করতে হবে, তেলাওয়াতুল কোরআন, আমাদের বেশি বেশি তেলাওয়াত করতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন রমাদান আসে, সাহাবা একরাম বলছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বারবার স্মরণ করে দিতেন, যখন রমাদান আসে, আসার আগে শাবান এবং রজব মাসে তোমরা রমাদানের জন্য ইস্তাইদ্দু লি রমাদান, তোমরা রমাদানের জন্য বেশি বেশি প্রস্তুতি করো, প্রস্তুতি গ্রহণ করো। আমরা এতটাই বেশি প্রস্তুতি গ্রহণ করতাম যে আমরা রমাদান মাসে আমাদের ভিন্ন কোনো কাজ থাকতো না, আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করতাম। সম্মানিত মুসলিমবৃন্দ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলছেন, আসসালাওয়াতুল খামসু ওয়াল জুমআতু ইলাল জুমআতি ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুন লিমা বাইনহুমা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পাঁচ ওয়াক্ত সালাত এক জুমা থেকে অন্য আরেকটি জুমা এবং এক রমাদান থেকে অন্য একটি রমাদান, আমি আপনি যদি কবিরা গুনাহ না করে থাকি, আমাদের এর মাঝে যত পাপ কাজ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, কে বলেছেন এটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কাবায়ির বা কবিরা গুনাহ করলে আমাদেরকে অবশ্যই তওবা করতে হবে। সগীরা যত গুনাহ আছে, আমরা উঠতে বসতে চলতে ফিরতে চোখ কান সকল ক্ষেত্রে পা দিয়ে হাত দিয়ে আমরা সগীরা গুনাহ করে থাকছি, এই গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আমি আপনি পাপ করেছি, আমি যদি তওবা করি, তওবাতান নাসুহা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল পাপ ক্ষমা করে দিবেন। সম্মানিত মুসলিমবৃন্দ, ইমাম ইয়াহইয়া ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলছেন, তিনি রমাদান আসার আগে তিনি এইভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা সাল্লিমনি ইলা রমাদান লি রমাদান ওয়া তাসাল্লিম মিন্নি ফামা তাকাব্বালাহু। তিনি এইভাবে দোয়া করতেন, হে আল্লাহ, তুমি আমাদের সহি সালামতে আমার জীবনটা বাঁচিয়ে রেখে রমাদান পর্যন্ত আমাকে পৌঁছে নিয়ে যাও, আমি যেন রমাজানে ভালো ভালো কাজ করতে পারি, ইবাদত করতে পারি, এভাবে তিনি দোয়া করতেন। সম্মানিত মুসলিমবৃন্দ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইসা সিয়াম, এই কথাটা আগেও বলেছি আবার বলছি, লাইসা সিয়াম মিনাল আকলি ওয়া শুরবি, ইন্না সিয়াম মিনাল লাগবি ওয়া রাফাস। সিয়াম অর্থ এই না যে পানাহার থেকে বিরত থাকা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিয়ামের অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কাজগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে বলেছেন, এই সকল কাজ থেকে, অন্যায় অবিচার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সম্মানিত মুসলিমবৃন্দ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মাহে রমাদানের যেই ফজিলত সম্পর্কে তিনি বলছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবি, যে ব্যক্তি মাহে রমাদানে রাত্রি যাপন করল রমাদান ঈমান বিশ্বাসের সাথে, ওয়া ইহতিসাবান প্রত্যাশায়, সওয়াবের প্রত্যাশায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবি। সুবহানাল্লাহ, আগে পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল গুনাহ ক্ষমা করে দিবেন, আর কি চাই? কিয়ামুল লাইলের কথা, মাহে রমাদানে আমরা যদি জাগ্রত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করি, সালাত আদায় করি, তাহলে আমার আপনার জন্য এই ফজিলত রয়েছে। সম্মানিত মুসলিমবৃন্দ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাদিসে কুদসিতে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সাওম, বানি আদমের সকল কাজই হচ্ছে চার জন্য, একটা মাত্র কাজ ব্যতীত, একটা মাত্র আমল ব্যতীত, সেটা হচ্ছে সিয়াম। তিনি বলেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজিজিবি, বানি আদমের এই সিয়ামটা এটা আমার জন্য এবং এর প্রতিদান আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে হাতে দেব। সুবহানাল্লাহ, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমাদের মুখে দুর্গন্ধ থাকলে আমরা সরে যাই, তাই না?
আল্লাহ সুবহানাহু তাআলা তিনি মাহে রমাদানে একজন সিয়ামকারী, তার মুখে সারাদিন কোনো কিছু খায় নাই, চুপ থাকে, মুখে দুর্গন্ধ হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু তাআলা এই যে বান্দার এই দুর্গন্ধ, এটা মিশকা আম্বার আমরা অনেকে দেখি নাই, শুনেছি কস্তুরি, হনিয়ে কস্তুরি, এটার যে ঘ্রাণ কয়েক কিলোমিটার দূর থেকে এর ঘ্রাণ পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন এর থেকে বেশি প্রিয় হচ্ছে মাহে রমাদানে ওই যে ব্যক্তি সিয়াম রেখেছে তার মুখের দুর্গন্ধ। সুবহানাল্লাহ, আর কি চাই? সম্মানিত মুসলিমবৃন্দ, আমাদের জন্য আরও বেশ কিছু রয়েছে জান্নাতে, আমাদের একটি দরজা রয়েছে আমরা যারা সিয়াম পালন করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রায়্যান, জান্নাতে এমন একটি দরজা রয়েছে যার নাম হচ্ছে রায়্যান, রায়্যান নামক দরজা। এই দরজা এই দরজাতে প্রবেশ করবে একমাত্র যারা সিয়াম, যারা মাহে রমাদানে পূর্ণাঙ্গভাবে সিয়াম পালন করবে, একমাত্র তারাই এই দরজাতে প্রবেশ করবে। যখন তাদেরকে বলা হবে এই সিয়াম ব্যক্তি তোমরা কোথায় আছো, যখন তাদেরকে ডাকা হবে তারা আসবে, ঢুকে পড়বে, সাথে সাথে লাগিয়ে দেওয়া হবে, ওই দরজাতে কেউ প্রবেশ করবে না। সুবহানাল্লাহ, আর কি চাই? মাহে রমাদানে আরও অনেক ফজিলত আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 10 থেকে 700 গুণ সওয়াব হবে, সকল কিছু আল্লাহ সুবহানাল্লাহ তাৎক্ষণিকভাবে দিবে, একটা জিনিস বাদে, সেটা হচ্ছে সিয়ামের যেই আপনার যেই ফজিলত মর্যাদা জাজা, এটা আল্লাহ সুবহানাল্লাহ নিজে হাতে দিবেন। সম্মানিত মুসলিমবৃন্দ, আল্লাহ সুবহানাল্লাহ আমাদের সকলকে মাহে রমাদানকে মূল্যায়ন করে আমরা যেন আমাদের পরবর্তী সময় আমরা আরেকটি বছর যেন রমাদানের জন্য প্রস্তুতি নিতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাহমাদুল্লাহ আল আলিয়াল আযীম ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিম আলা রাসূলিহিল কারীম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ الذي بلغ رسالة وأدى الأمانة ونصح للأمة وكشف الله تعالى به الغمة حتى تركنا على محجة بيضاء ليلها كنهارها ولا يزيغ عنها إلا هالك أعاذنا الله من النار وعذابها اللهم تقبل اللهم آمين فيقول الله تبارك وتعالى أعوذ بالله من الشيطان الرجيم إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما قولوا اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد شمانيت مسلم البندو অনেকে এই দোয়ার আবেদন করেছেন, অনেকে ঋণগ্রস্ত, অনেকে অসুস্থ আছে। আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। সম্মানিত মুসলিমবৃন্দ, স্পষ্ট করে বলার কোনো প্রয়োজন নেই, আমরা ইনডাইরেক্টভাবে বলতে পারি আজকে আমরা এমন একটি রাষ্ট্রে বসবাস করছি, আমরা স্বাধীনভাবে থেকেও মনে হচ্ছে আমরা পরাধীনভাবে চলাচল করছি, আমাদের সতীত্বের কোনো হেফাজত নাই, সতীত্বের কোনো নিশ্চয়তা নেই, আমরা এমন একটা অবস্থা জায়গা অবস্থান করছি। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে পারি, আমরা যে মুস্তাজাবুদ দাওয়া হতে পারি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা নির্যাতিত হচ্ছে বাংলাদেশ সহ, কাশ্মীর সহ, ভারত সহ, সোমালিয়া, আফগানিস্তান সহ বিভিন্ন রাষ্ট্র মুসলিম কান্ট্রিতে যারা নির্যাতিত হচ্ছে আল্লাহ সুবহানাল্লাহ সকলকে হেফাজত করুন, সকলকে নিরাপত্তা দান করুন। আমরা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করি আল্লাহ সুবহানাল্লাহ তাকে পরিপূর্ণ হেদায়ত দান করুন। আমরা পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রধানমন্ত্রীর জন্য দোয়া করি আল্লাহ যদি তার কপালে হেদায়ত থাকে তাহলে আল্লাহ তাকে হেদায়ত দান করুক, নাহলে তাকে অপমান অপদস্থ লাঞ্ছনাকরকভাবে তাকে ধ্বংস করে দিক। আমরা দোয়া করি আজকে যেই নরেন্দ্র মোদি যেইভাবে মুসলমানদের উপর নির্যাতন করছে, নিপীড়ন করছে, আমরা ধ্বংস ছাড়া তার জন্য আর কিছু কোনো দোয়া করতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্যাতিত মুসলিমদেরকে হেদায়ত দান করুন, মুর্শিদকে আল্লাহ সাহায্য করুন, এবং আমাদের মাঝে যারা অসুস্থ আছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকলকে সাহায্য করুন। আল্লাহুম্মা আইজাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া খুযিল কাফারাত ওয়াল ফাসাকাত ওয়াল মুবদিতিয়াত ওয়াল মুশরিকিন। اللهم تقبل صلاتنا اللهم اشف مرضانا ومرضى المسلمين تقبل صلاتنا اللهم بلغنا شهر رمضان بالأمن والسلامة اللهم ارزقنا رمضان يا رب العالمين أذهب البأس رب الناس واشف أنت الشافي لا شفاء إلا شفاؤك شفاء لا يغادر سقما سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله